যুক্তরাষ্ট্রে হারিকেন ইয়ান শক্তি হারিয়ে এখন সাধারণ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনায় তাণ্ডব শেষে এটি নর্থ ক্যারোলিনা ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের দিকে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কারণে সেখানকার উপকূলীয় এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ফ্লোরিডা ও সাউথ ক্যারোলিনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফ্লোরিডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫ জনে। ক্ষতিগ্রস্ত এলাকায় চলছে তল্লাশি ও উদ্ধার অভিযান। সাউথ ক্যারোলিনায় প্রায় ২০,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। যুক্তরাষ্ট্রে হারিকেন ইয়ান শক্তি হারিয়ে এখন সাধারণ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনায় তাণ্ডব শেষে এটি নর্থ ক্যারোলিনা ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের দিকে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কারণে সেখানকার উপকূলীয় এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ফ্লোরিডা ও সাউথ ক্যারোলিনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফ্লোরিডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫ জনে। ক্ষতিগ্রস্ত এলাকায় চলছে তল্লাশি ও উদ্ধার অভিযান। সাউথ ক্যারোলিনায় প্রায় ২০,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। যুক্তরাষ্ট্রে হারিকেন ইয়ান শক্তি হারিয়ে এখন সাধারণ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনায় তাণ্ডব শেষে এটি নর্থ ক্যারোলিনা ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের দিকে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কারণে সেখানকার উপকূলীয় এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ফ্লোরিডা ও সাউথ ক্যারোলিনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফ্লোরিডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫ জনে। ক্ষতিগ্রস্ত এলাকায় চলছে তল্লাশি ও উদ্ধার অভিযান। সাউথ ক্যারোলিনায় প্রায় ২০,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। যুক্তরাষ্ট্রে হারিকেন ইয়ান শক্তি হারিয়ে এখন সাধারণ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনায় তাণ্ডব শেষে এটি নর্থ ক্যারোলিনা ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের দিকে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কারণে সেখানকার উপকূলীয় এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ফ্লোরিডা ও সাউথ ক্যারোলিনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফ্লোরিডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫ জনে। ক্ষতিগ্রস্ত এলাকায় চলছে তল্লাশি ও উদ্ধার অভিযান। সাউথ ক্যারোলিনায় প্রায় ২০,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। যুক্তরাষ্ট্রে হারিকেন ইয়ান শক্তি হারিয়ে এখন সাধারণ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনায় তাণ্ডব শেষে এটি নর্থ ক্যারোলিনা ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের দিকে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কারণে সেখানকার উপকূলীয় এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ফ্লোরিডা ও সাউথ ক্যারোলিনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফ্লোরিডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫ জনে। ক্ষতিগ্রস্ত এলাকায় চলছে তল্লাশি ও উদ্ধার অভিযান। সাউথ ক্যারোলিনায় প্রায় ২০,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। যুক্তরাষ্ট্রে হারিকেন ইয়ান শক্তি হারিয়ে এখন সাধারণ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনায় তাণ্ডব শেষে এটি নর্থ ক্যারোলিনা ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের দিকে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কারণে সেখানকার উপকূলীয় এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ফ্লোরিডা ও সাউথ ক্যারোলিনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফ্লোরিডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫ জনে। ক্ষতিগ্রস্ত এলাকায় চলছে তল্লাশি ও উদ্ধার অভিযান। সাউথ ক্যারোলিনায় প্রায় ২০,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে।